2016 সালে প্রথমবারের মতো চীন ও আফগানিস্তানের মাঝে সরাসরি মালবাহী ট্রেন চলাচল শুরু হয়। চীনের জিয়াংশু প্রদেশের নানথং বন্দর থেকে আফগানিস্তানের বাল্খ প্রদেশের হাইরাতন বন্দরে চলাচল করত এসব ট্রেন। কাজাখস্তান ও উজবেকিস্তান হয়ে বাল্খে পৌঁছাত সেগুলো। তবে আফগানিস্তানে যুক্তরাষ্ট্র ও ন্যাটোর চাপানো যুদ্ধ ও অস্থিতিশীলতার কারণে দীর্ঘদিন এই সেবা বন্ধ ছিল। অবশেষে বৃহস্পতিবার আবারও চালু করা হয়েছে এই কার্যক্রম। এদিন ৫৫টি বগিতে বিভিন্ন বৈদ্যুতিক সরঞ্জাম, পোশাক সহ নানান পণ্য নিয়ে নানথং থেকে আফগানিস্তানের উদ্দেশ্যে যাত্রা করে একটি ট্রেন। কাজাখস্তান ও উজবেকিস্তান হয়ে আফগানিস্তানে পৌঁছাতে ট্রেনটির প্রায় ২০ দিন লাগবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের আফগানিস্তান বিষয়ক বিশেষ প্রতিনিধি ইউ শাওয়াং বলেন, চীন প্রতিবেশী রাষ্ট্রগুলোর সাথে বন্ধুবৎসল এবং আফগানিস্তান পুনর্গঠনে পাশে থাকতে চায়। এই ট্রেন চলাচল পুনরায় চালুর মধ্য দিয়ে সেই বার্তাই দেয়া হচ্ছে। সংশ্লিষ্টরা বলছেন, সিল্ক রোডের আওতাভুক্ত এই রুটে মালবাহী ট্রেনের চলাচল পুনরায় শুরুর মধ্য দিয়ে আফগানিস্তান ও চীন দুই দেশই লাভবান হবে। এতে করে দুই দেশের মধ্যে আর্থিক বাণিজ্যিক লেনদেনের পরিসর বাড়বে, আরও গভীর হবে পারস্পরিক আস্থা ও বন্ধুত্ব। চীনে আফগানিস্তানের রাষ্ট্রদূত বিলাল করিমি বলেন, তিনি আশা করছেন তালেবান সরকারের সাথে বেইজিংয়ের দ্বিপাক্ষিক সম্পর্ক আগামীতে আরও গভীর করতে এই উদ্যোগ কাজে দেবে। বর্তমান সরকার নিজেদের পুনর্গঠনে চীনকে পাশে চায়। এদিকে পুনরায় এই রুটে মালবাহী ট্রেন চলাচল শুরুর মধ্য দিয়ে কেবল আফগানিস্তান নয়, মধ্য এশিয়ার দেশগুলোতেও পণ্য আদান প্রদান বাড়বে বলে আশাবাদী চীন। হিজল জোবায়ের, বাংলা ভিশন।